হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বন্ধুরা, আজ থেকে মেয়ের স্কুল শুরু হয়ে গেছে। গরমের ছুটির পর মেয়েকে ছাড়তে গিয়ে ফেরার পথে দেখছি আমার কলা গাছে মোচা এসেছে। দেখুন, নিজের গাছের কিছু ফল ফুল যাই আসুক, দেখতে খুব ভালো লাগে। আর দেখুন, পাখির কিচির মিচির, সকালটা খুব ভালো হয়, মনটা ভালো লাগে, ভালো হয়ে যায় দিনটা। মনে হয় এইভাবে ভালো দিয়ে শুরু হোক। নিচে দুটো গাছ আরও হয়েছে, আর এগুলো গরু খেয়ে যায়, তার জন্য ওদের যখন ছোট ছিল তো ড্রামটা দিয়ে আমি আটকে দিতাম। এখানে দেখুন, মেন নুডলস তো নয়, ম্যাগি খাচ্ছে। বললো, মা তুমি করে দাও, আমি করলে ভালো লাগে না। ও ম্যাগি করতে পারে, তো আমিই করে দিলাম। ও ম্যাগি খাচ্ছে। আর আজকে আমি আমার লাঞ্চ মেনুতে নিয়ে এসেছি ছোলার ডাল, বেগুন ক্যাপসিকাম দিয়ে, আর আলু বেগুনের ভর্তা। দেখুন কেমন করে করেছি। ছোলার ডাল আমি এক রাত আগে ভিজিয়ে রেখেছিলাম, কুকারে নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, ঢেকে দিলাম। এবার আমি আলুটা আর বেগুনটা ভর্তার জন্য চাপিয়ে দেব। কড়াইয়ে নিয়ে নিলাম তেল, রিফাইন্ড অয়েল, ছেড়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, লাল লঙ্কাগুলো লাল হয়ে গেছিলো। এবার আলু ছেড়ে দিলাম। আলুটাকে লবণ, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি বেগুনেও আলাদা আলাদা করে হলুদ লবণ দেব, তাতে আমি কোয়ান্টিটিটা বুঝতে পারবো। বেগুন দিয়ে দিচ্ছি, বেগুনেও লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। ঢাকা খুলে মাঝে মাঝে নাড়িয়ে দেব। কোনো মশলা লাগবে না, আপনারা চাইলে এতে টমেটো দিতে পারেন, আমি আর টমেটো দিইনি, ধনেপাতাও দিইনি। এবার দেখুন, ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। ডালের জন্য কড়াইয়ে নিয়ে নিলাম তেল, রিফাইন্ড অয়েল, বেগুন ক্যাপসিকাম কাটা, ফোড়নের জন্য জিরে, তেজপাতা, লাল ছোট ছোট গোটা লঙ্কা ভাঙা এবং কটা দারচিনি টুকরো নিয়ে, এবার রসুন কুচিয়ে রেখেছিলাম, রসুন ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ডুমো ডুমো করে কেটেছিলাম, সেটা ছেড়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, মশলা খুবই কম ব্যবহার করি আমি। এবার আমি কাটা সবজিগুলো ছেড়ে দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে ঢেকে ভেজে নেব। মশলা কম হলেই যে খেতে ভালো লাগবে না তেমন কিন্তু নয়, সব পরিমাণ মতো দিলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। ঢাকাটা খুলে আলু বেগুনের ঢাকাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এখানে দেখুন, আমার বেগুন আর আলুর ভর্তা রেডি। নামিয়ে নিচ্ছি। এই হচ্ছে ভর্তা, নামিয়ে নিলাম। এটা খেতে খুব ভালো লাগে। আর ডালের জন্য আমি ঢাকা খুলে সবজিগুলো নাড়িয়ে চাড়িয়ে যখন নরম হয়ে যাবে, গলে যাবে, আমি সেদ্ধ ডালটা, ছোলার ডালটা দিয়ে ডালের যে জলটা থাকে সেটাও দিয়ে দিলাম, আরও একটু জল মিশিয়ে দিলাম,
দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে রান্না করে নেব। লবণ আর আমি দেব না। এবার কাঁচা লঙ্কাগুলো কাটা, কিছু কাঁচা লঙ্কা বেশি হয়ে যাবে, নাহলে সবটা দিলে, তাই অল্প দিলাম। এবার দিলাম একটু স্বাদ মতো চিনি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। ঢেকে দিলাম একটু। আমার ডাল এখানে হয়ে গেছে, তার আগে আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথি দিয়েও 2 মিনিট আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এখানে ডাল আমার হয়ে গেছে, ডালটা আমি ডেকচিতে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো লাঞ্চ মেনুর, অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ এই পর্যন্তই, বাই।